এই শান্তা, তুই কি বলতেছিস? হ্যাঁ, কি বলতেছিস আমাকে? স্যার আমি যা বলতেছি একদম ঠিক বলতেছি। আপনার বর পেটে বাচ্চা নেই আর আপনার বউ প্রতিনিয়ত একটা ছেলেকে বাড়িতে নিয়ে আসে। আপনি এক কাজ করুন, আজকে অফিসে না গিয়ে লুকিয়ে থাকুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তোর কথা যদি একদম মিথ্যে হয় না, তাহলে তোর অবস্থা আমি একদম খারাপ করে দেবো, কিন্তু বুঝতে পেরেছিস? ঠিক আছে স্যার, ঠিক আছে। জান, তাহলে তুমি এক কাজ করো, তুমি বাসায় থাকো, আমি ডিউটিতে যাই। আর আমার সোনার দিকে খুব সুন্দর করে খেয়াল রাখবে, বুঝছো? আচ্ছা, তোমার ঠিক দিকেও আছে। খেয়াল রাখবে যাতে কোনো সমস্যা না হয়। আমি তাহলে আসি। ঠিক আছে, আচ্ছা, সাবধানে ঠিক যেও। আছে। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ফোন দিও, ঠিক আছে? Okay, bye. আচ্ছা বাই। ওকে। উফ, এই গরমের মধ্যে কি বেলুন পেটের মধ্যে নিয়ে থাকা যায় নাকি? আপদটা বাড়ি থেকে যাচ্ছিলও না, আমার তো দম বন্ধ হয়ে আসছিল। যাক, গেছে ভালো হয়েছে, সারাদিনের মনে গেছে, একদম আস্তে আস্তে রাত, ততক্ষণ তো বাসাটা ফাঁকা। আমি এক কাজ করি, আমি আমার নাগরকে একটা ফোন দিই। হ্যালো জান, শোনো, বাড়ি তো পুরোই ফাঁকা, আমার হাঁদারাম স্বামীটা চলে গেছে, তুমি দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসো, বুঝছো? ওকে বাই। আজকে দেখবো তোর ভাবটা কি, তারপরেই আমি বের হব। আরে বাবু, চলে আসছো তুমি? চলে আসছি, তোমার টানে আমি আর দেরি করতে পারলাম না। আমিও তো দেরি করতে পারছিলাম না, অনেকক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছি। চলো উপরে বাসায় আজকে ফাঁকা, তুমি আর আমি, আসো। বাবু তুমি আসছো, আমার অনেক খুশি হয়েছে। আমি তো তোমার কলের অপেক্ষায় ছিলাম, তুমি আমাকে কখন একটা কল দেবে আর আমি চিলের মতো উড়ে চলে আসবো। আমি শুধুমাত্র তোমার ওই সেনাবাহিনী স্বামীটাকে ভয় পাই, এখন আমি কাউকে ভয় পাই না। আমি বুঝি না, তুমি এত সুন্দর কিউট একটা মেয়ে, এই বুইড়া খাটাসের সাথে কেন বিয়ে হলে? আরে এগুলো বুঝতে না ব্রেনের দরকার হয়, তোমার ব্রেন একটু কমই আছে। ওর টাকা পয়সা দেখছো, ধন সম্পত্তি দেখছো, ওর সাথে যদি বিয়ে না করতাম, আরে যে বাচ্চা হওয়ার নাটক না করতাম, তাহলে এগুলো হাতিয়ে নিতাম কি করে? আর শোনো, আমি যখনই সুযোগ পাই তখনই তোমাকে ডাকি, তোমাকে কত ভালোবাসি, এই সব কিছু যখন হাতিয়ে নিব তোমার সাথে চলে যাবো আমি। শোনো, তোমাকে আরেকটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি আমি। কি? তোমার একটা বাচ্চা হবে না, ওই বাচ্চার গহনা বানানোর কথা বলে